দেখেন কত সুন্দর একটা ব্লেডলেস ফ্যান পাচ্ছেন 50% ডিসকাউন্টে। সো আপনি কেন 4 পাখা 5 পাখা 6 পাখা কিনবেন? দেখেন সাইডে কত সুন্দর ক্রিস্টালের ডিজাইন, এবং এই পাশে দেখেন লাইটের যে কালার টোনটা দেখেন, আপনার চোখে কোনো ধরনের প্রবলেম হবে না। আর বাতাস তো পাচ্ছেনই, একবারই স্মুথ বাতাস। আর কি বলবো, বিদ্যুৎ সাশ্রয় থেকে শুরু করে সব কিছু হয়ে যাচ্ছে, তাহলে আপনি কেন কিনবেন না? দেখেন জাস্ট এই জিনিসটা খুলবেন, খোলার পরে জাস্ট খালি হচ্ছে টিভির মতোই ইনস্টল করে ফেলবেন, এবং আপনার বাসা মনে করেন যে একবারই হোটেলের মতো হয়ে যাবে, একবারে 5 স্টার হোটেল।